অনেক টাকার মালিক। হ্যাঁ এই মনে করো 2500 কামাইছো। হ্যাঁ যখন মাইনুল ইসলাম মনে করো বিশাল একজন বিশেষ করে ওই দিলে সেই মোটিভেশনাল স্কিল আরো ফের ফের দেন, ফের ছাড়েন হচ্ছে মানে আরো বড় করুন। তোরে ওটা লাগে না আসলেই গাছ আস্তে আস্তে টান দেন। হ্যাঁ কি আরে আমরা মাছ খেয়ে আন না ভাই আপনারা ই করতে করতে আহেন। ওই ভাই মাছ ধরছে ভাই নুটো কর। কি মাছ? কি মাছ এটা? উরি বাবা ওরে ও বাবা সাপ, মরা সাপ। আমি ডরাইছিলাম একটু। দেখছেন একটা মাছ পাইয়া দেখেন খালি অনুপ্রেরণা দেখেন। পাইছেন নি মাছ? ওটাই তো বড় মাছ। সারি দেন মাছ বাইরেছে। আমার পাখি পকেটে পকেটে পাইছে পাইছে পাইছি একটা পাইছি ভাই। ওই জায়গাটায় মাছ পাইতে গিয়েছি। জুতা কাটা সেটা তো মাছ না, ফাটা বাস। এরকম হলে তো হবে না নি। নির্গাত ফেল মাছি আমরা। সবাই সবাই নামো নামো উঠেছে যা উঠেছে যা উঠেছে যা। ভাই ভাই একটু ঘোরো ভাই একটু ঘোরো। একটা হলো এটা চিংড়ি মাছ এই যে মধ্যে একটু ভাই ভাই সবাই একটু আসুন।